শুভ সকাল। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের বারটা হলো রবিবার এবং ঘড়িতে এখন বাজে ভোর 5:45। যেন আজকে সকালে ভোরে উঠেই আমার মনটা ভালো হয়ে গেল। ঘুম থেকে ওঠার পর দৌড়ে জল দিলাম, তারপর নিচে কিছু টুকটাক কাজ সেরে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর তার সাথে 5টার সময় আমাদের কলের জল এসেছিলো, তো জলগুলো ভরে নিলাম। আর যেন জলগুলো ভরতে ভরতেই দেখলাম আকাশে কালো মেঘ করে এলো, আর তার সঙ্গে ঝোড়ো হাওয়া। আর যখন হাওয়া দিচ্ছিল তখন আর নিচে না থেকে সোজা চলে এলাম ছাদে, কারণ কদিন ধরে এত সূর্যের তাপ ছিল যে পরিবেশটা শুদ্ধ গরম হয়ে গিয়েছিল। আর হঠাৎ করে ঝোড়ো হাওয়াটা যেই দিল অমনি পরিবেশটা যেন কেমন ঠান্ডা হয়ে গেল। কিন্তু নিচেই তো সেটা ফিল করতে পারবো না, তাই ছাদে চলে এলাম। আর দেখো সমস্ত বাসি কাজ পড়েছিল, কিন্তু তবুও মনে হলো যে আজকে তো রবিবার, তো রান্নার তো তাড়াতাড়ি নেই, তো যাই একবার ছাদে গিয়ে ঘুরে আসি। তাই ছাদেই এলাম প্রথমে। তারপর দেখবে রোদ ঝলমল আকাশ তো ভালো লাগেই, কিন্তু যখন একটানা রোদ আর গরম থাকে তখন মনে হয় মাঝে মাঝে যেন মেঘলা দিনগুলো বেশ ভালো লাগে। আর আমার যেন এরকম একটা মেঘলা দিন আর ধরো হালকা বৃষ্টি পড়ছে, তো সেই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। আসলে বিয়ের আগে যখন গ্রামের পরিবেশে থাকতাম তখন তো সারাদিনই প্রাকৃতিক পরিবেশ দেখতে পেতাম, কিন্তু এখন তো প্রাকৃতিক পরিবেশ দেখতে গেলে আমাকে ছাদে উঠতে হবে। আর ছাদে ওঠারও সব সময় ধরো হাতে সময় থাকে না, সংসারে বিভিন্ন রকমের কাজ থাকে, তো সব সময় তো সময় পাই না। তাই জানো তো ছাদে চলে এলাম। আর দেখো ছাদে যখনই এলাম তার কিছুক্ষণ পর ঝোড়ো হাওয়া তো দিচ্ছিল, আর তার কিছুক্ষণ পর হালকা বৃষ্টিও হলো। অবশ্য খুব বেশি বৃষ্টি হয়নি, তার কিছুক্ষণের মধ্যে রোদও উঠে গেল। এরপর আমি নিচেই চলে গেলাম। আর নিচেতে দেখো আমার বর দুটো ইনডোর প্লান্ট এনেছে, একটা ভিক্টোরিয়া আর একটা স্নেক প্লান্ট। তো ও বললো বসিয়ে দেব, কিন্তু ও সময় পাবে নাকি জানি না, কারণ ওকে আবার বাজার যেতে হবে, আরও বিভিন্ন কাজ আছে। তো যদি সময় না পায় আমি ভাবছি এই যে বাসি কাজগুলো সেরে নিয়ে তারপরে এই গাছগুলো বসিয়ে নেব। আর এইদিকে দেখো মাছ খাবারি বাজারটাও দিয়ে গেছে, তো সেটাও গোছানো হয়নি, তো থাক সেগুলো রান্না করতে করতে তখন করে নেব। আর এই দেখো জানলাটা খুলে দেখলাম প্রচণ্ড রোদ হয়ে গেছে, কে বলবে যে সকালে বৃষ্টি পড়েছে। অবশ্য এখন তো এরকমই হচ্ছে, কখনো মেঘ আবার কখনো বৃষ্টি। আজকে যেন আমার বর আর ছেলে দুজনেই একসঙ্গে অনেক সকালেই উঠে পড়েছে, তাই একবারে ঘরটা গুছিয়েও নিলাম, পর ঝাড় দিয়ে মুছে নিলাম। ওদিকে দেখো আজকে আমার কাজ করতে অনেকটাই বেলা হয়ে গেল। তো চলো আমার ঘরগুলো মোছা হয়ে গেল, তো এবারে ছাদে গিয়ে গাছগুলো লাগিয়ে নেব। আর যেন বর এই টব দুটোও নিয়ে এসেছে তো গাছগুলো লাগানোর জন্য। আমার বর ইনডোর প্ল্যান্ট ভীষণ ভালোবাসে। আর এইগুলো দেখছো, এইগুলো যেন আমার ভাগনা এই কাজগুলো করেছে নিজের হাতে। ও না হাতের কাজ ভীষণ ভালো পারে, আর কত সুন্দর করেছে দেখো একবার কাজগুলো। তো কিছু কিছু এইটাতে কিছু কিছু উঠে গেছে, কিন্তু দেখো কত সুন্দর করেছে, ওর হাতের কাজ ভীষণ ভালো। আর ছাদের সিঁড়িতে যেন আমার মাটি আর গোবর সার রাখাই থাকে। আমার যখনই গোবর সার শেষ হয়ে যায় তখনই আমার বরকে বলি, ও আমাকে এনে দেয়, নিজে আনে না, টাকা দিয়ে দেয়, তো ওরা দিয়ে যায়। কারণ আমার বর জানে আমি গাছ লাগাতে ভালোবাসি, তাই ও মাটি আর গোবর সার যখনই শেষ হয়ে যায় ও তখনই নিয়ে আসে। আর আমাদের জানালাতে যে স্পাইডার গাছটা আছে, তো ওইটাতেও দেখলাম কতগুলো ছোট ছোট চারা হয়েছে, তো ওই চারাগুলো ভাবছি এই ফুলদানিগুলোর মধ্যে লাগিয়ে দেব, তাহলে বেশ দেখতে ভালো লাগবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, বাড়লে ভালো লাগবে একটু বড় হলে। তো চলো এবারে নিচে গিয়ে স্নান করে পুজো করতে চলে এলাম। প্রথমে তো তুলসী মন্দিরটা মুছে নিই, তাই তুলসী মন্দিরটা আগে মুছে নিলাম। আর ওদিকে বরকে আর ছেলেকে চা দিয়ে এসেছি, কারণ ওরা অনেক সকালে উঠেছে, তাই ওদেরকে চা দিয়ে দিলাম। আর শাশুড়ি মা এখন নেয়, দুদিন আমার ননদের বাড়ি গেছে, দুদিন পরে চলে আসবে। আর বরকে চা দিয়ে দিলাম, তার কারণ ও আবার বাজার যাবে, তাই ও তাড়াতাড়ি চাটা খেয়ে নিল। আর এই যে আমার পুজো করাও হয়ে গেল। আজকে পিটুনিয়া ফুল দিয়ে আমার গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপর নিচে এসে কালী মন্দিরে ধূপ দেখাতে গেলাম।
তারপর ঘরে এসে গ্যাসটা ভালো করে মুছে নিলাম। আমি প্রতিদিনই সকালে উঠে গ্যাসের জায়গাটা বা গ্যাসটা দুটোই ভালো করে মুছে নিই, তারপর রান্না বসাই। এরপর আমি চা খেয়ে নিলাম, আর সোনুর আর ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, তো আমি একাই খেলাম। এরপর সবজিগুলো কাটতে বসলাম। আজকে যেন পটল আলু ভাজা করব, তো পটল আলু ভাজাটা আগে কেটে নিলাম। আর ওদিকে ছাদ থেকে একটু কুমড়ো শাক নিয়ে এসেছি। কুমড়ো শাক গাছটা ছাদে হয়েছিল, তোমাদের দেখিয়েছি, তো ওই শাকটা অল্প কেটে নিয়ে এলাম। কুমড়ো শাকের চচ্চড়ি করব, তাই শাকটা কেটে নিয়ে এলাম। আর এই যে পটল আলু ভাজাটাও চাপিয়ে দিলাম। আর যেন বর তো প্রতি শনিবার বাজার করে, তোমাদেরকে বলেছি, ও আবার পুনকো শাকও এনেছিল। পুনকো শাক আর লাল শাক নিয়ে এসেছিলো, তো পুনকো শাক আর লাল শাকটা কেটে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো। জল ছিল বলে বাইরে জলটা শুকাতে দিয়েছি। আর আজকে কুমড়ো শাকের চচ্চড়ি করব। আর পুনকা বা লাল শাকটা কেটে রেখে দিলাম, তার কারণ কাল তো সোমবার, কাল থেকে বর আবার অফিস যাবে, তো সকালে উঠে তো অত কাজ করতে সময় পাবো না, তাই ওটা কেটেই রেখে দিলাম। আর দেখবে কুমড়ো শাকের চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। আর এই শাকটায় অল্প বড়ি দেবো, জানো, কিছুদিন আগেই বড়িগুলো আমি দিয়েছি, ঘরেই তো বড়ি দিই, তো সেই বড়িও অল্প দিয়ে দেব, তাহলে বেশ ভালো লাগবে খেতে। আসলে নিরামিষ হলে একটু বড়ি ভাজা দিয়ে করলে বেশ ভালো লাগে। তবে জানো, এবারে বড়িগুলো আমার ভালো হয়নি, তার কারণে একটু কলাইটা বেশি জল দিয়ে ফেলেছিলাম, মিক্সিতে বাটি তো জলটা বেশি হয়ে গিয়েছিলো, তাই একটু বড়ি নয় বড়া হয়ে গেছে বড়িগুলো। তবে যাই হোক, ঘরের তো টেস্টটা ভালো লাগবে। আর এই দেখো, অল্প কাঁচা লঙ্কা, সর্ষে আর আদা মিক্সিতে পেস্ট করে নেব, তা শাক চচ্চড়িতে দিয়ে দেব। আর ওদিকে যেন আমি আজকে আর জল খাবার করলাম না, কারণ আমার বর আবার বলল যে কচুরি নিয়ে আসবে, কারণ আমার ছেলে মানে অনুরাগ, ও কচুরি খেতে খুব ভালোবাসে, তো তাই জন্য কচুরি নিয়ে এসেছে। সো সবার জন্যই নিয়ে এসেছে, সবাই খাবো। তবে এই কচুরিগুলো জানো তো ময়দার নয়, আটার কচুরি, আর খেতেও বেশ ভালো লাগে। এদিকে জল খাবারটা খেয়ে নিলাম, আর শাক চচ্চড়িটাও হয়ে গেছে। এরপর সোনু বাবা আজকে চিকেন নিয়ে এসেছে, আজকে আর মাছ আনেনি, চিকেন এনেছে। এরপর জল খাবারটা খেয়ে আমি চিকেন করব, তাই জোগাড়টা পেঁয়াজ রসুনটা কেটে নিলাম। আর ওদিকে যেন ভাতটাও বসিয়ে দিলাম, ভাতটা তো শেষেই করব, তো সেই কারণে ভাতটাও বসিয়ে দিলাম। আর চিকেনটা কষতে কষতে ভাতটা 1 ফুট ফুটলে ওটা গ্যাসের ওভেনটা অফ করে দেব। ওদিকে যেন মাসকাবারি বাজারগুলো এখনও আমি খুলেও দেখিনি, তো কালকে রাতে নিয়ে এসেছে, তো সেইগুলো ভাবছি চিকেনটা ফুটতে দেবো, তারপরে মাসকাবারি বাজারগুলো ঠিক করে গুছিয়ে নেব। তো চলো, এবারে চিকেনটা জল দিয়ে দিয়েছি, ওটা ফুটুক, আর গ্যাসের ওভেনটাও অফ করে দিয়েছি, ভাতটা যেদিকে হচ্ছিল। তো এবারে মাসকাবারি জিনিসগুলো একে একে গুছিয়ে নিই। আর দেখো, তারপরেও তো অনেক কাজ আছে, গ্যাস মুছতে হবে, তারপর বাসন ধোয়া আছে, তো তাই ভাবলাম যে এই সময় গুছিয়ে নিই। দেখো, কাজ ফেলে রাখলেই পড়ে থাকবে, তাই তাড়াতাড়ি করেও নিলাম। আর এদিকে আমার চিকেনটা হয়ে গেছে, আর চিকেনটাতে অল্প আলু দিয়েছি, জানো, আমার ছেলে আর বর আলু খেতে ভালোবাসে, তো একটু আলুও দিয়ে দিয়েছি। আসলে যেন দিনেতে করলে আমি অল্প আলু মিশিয়ে দিই, তবে রাত্রিরের হলে শুধুমাত্র রাতের জন্য করলে আমি আলুটা দিই না। আর এদিকে দেখো, আমার গ্যাস মোছা হয়ে গেছে, আর ওদিকে বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এরপর সোনুকে আর সোনুর বাবাকে খেতে দিয়ে দিলাম, তারপর আমার খাবারটা এই যে বেড়ে নিলাম। তো চলো, মাঝে যেন একবার ছাদে গিয়ে গাছগুলো নিচে নামিয়ে নিয়ে এসেছিলাম, তার কারণ ছাদে তো বললাম রোদের জোরটা আবার খুব হয়েছে, তো তাই গাছগুলো নিচে নামিয়ে বারান্দায় রেখে দিয়েছিলাম। এবারে গাছগুলো জানলার মধ্যে রেখে দেব। আর আমাদের এই জানালাটা দিয়ে যেন অতটা রোদ আসে না, হালকা রোদ আসে, সকালের দিকটা অল্প আসে, তারপর আর আসে না সারাদিনে, তাই জানলাতেই এই গাছগুলো রেখে দেব। তো আজ এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।